এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি বলে দিচ্ছি। এটা আমরা আফটার সেল সার্ভিস যেটা এটা 10 ইয়ার্স দিব। 10 বছরের গ্যারান্টি। জি, কম্প্রেসারে 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে এটার ভিতরে যে বডিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% ফুড গ্রেড হবে। আর এটার এক্সট্রা যে ফ্যাসিলিটি আছে এটা হচ্ছে আপনার যে কম্প্রেসারটা রয়েছে 100% কপার হবে, প্লাস কন্ডেন্সারটা যদি কপার না হয় এটা কিন্তু আপনার লিক হয়ে যায়। এটা 100% কপার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডিএনই শো থেকে মামুন বলছিলাম। আমাদের শপের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটা বড় বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে। এটার গ্রাউন্ড ফ্লোর 21/23 নং শপ। আর আজকে আমরা দেখাবো ফ্রিজ। আমাদের এখানে গ্লাস ডোরের কিছু ফ্রিজ রয়েছে, 3টা সাইজের ফ্রিজ দেখাবো আজকে আমরা। ওকে, ব্র্যান্ডটা কি মূলত এটা? এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের। নোভা ব্র্যান্ড? জি, আচ্ছা। নোভা ব্র্যান্ডের আছে এগুলা? এটার অপশন হচ্ছে আপনার 70% এনার্জি সেভার থাকবে। চমৎকার। বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। যে কম্প্রেসারটা রয়েছে 100% কপার হবে। ওয়ারেন্টি গ্যারান্টি? হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবেই। আচ্ছা, আপনার কম্প্রেসারের 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে। তো কত লিটার ধরে সবকিছুই জানিয়ে দিবেন? জি অবশ্যই। এটা হচ্ছে 250 লিটার ক্যাপাসিটি। 250 লিটারের ভিতরে আমাদের কাছে দুইটা কালার হবে। ফ্রন্ট সাইডটা এবং ইনসাইডটা দেখি আমরা। জি অবশ্যই ইনসাইডটা দেখাবো। এটা হচ্ছে 50-50, মানে অর্ধেক ডিপ অর্ধেক হচ্ছে নরমাল। জি জি। আর সাথে বক্স আছে, খুবই বড় খুবই সুন্দর একটা ফ্রিজ। আর একটা বিষয় হচ্ছে এটার ভিতরে যে বডিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% ফুড গ্রেড হবে। কিছু ফ্রিজ আছে আপনার ভিতরে যেমন খাবারের সাথে কেমিক্যাল মিক্স হয়, এটা কিন্তু খুবই প্রয়োজন ফুড গ্রেডের। ফুড গ্রেড না হলে কেমিক্যাল উঠবে, তখন আপনার খাবারের সাথে মিক্স হয়ে যাবে কেমিক্যালটা। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন? এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমরা 34,000 টাকা ধামাকা অফারে দিচ্ছি। 34,000 টাকা। রেগুলার প্রাইস কত ছিল? জি, রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার এটা 40,000 টাকা। 40,000 টাকা 34,000 টাকার মধ্যে নিতে পারবেন, একদম 70% এনার্জি সেভ। আর এটার এক্সট্রা যে ফ্যাসিলিটি আছে এটা হচ্ছে আপনার যে কম্প্রেসারটা রয়েছে 100% কপার হবে, প্লাস কন্ডেন্সারটা যদি কপার না হয় এটা কিন্তু আপনার লিক হয়ে যায়। এটা 100% কপার হবে। ঠিক আছে, আমরা গ্যারান্টি দিয়ে দিব। আর একটা সুন্দর আরেকটা কালার আছে। এটা হচ্ছে 270 লিটার ক্যাপাসিটি। 270 এর ভিতরে দুইটা কালার রয়েছে, একটু দেখেন। রেড এবং হচ্ছে একটা গ্রিন। সবগুলি কিন্তু গ্লাস ডোরের হবে। আচ্ছা, খুবই সুন্দর। সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সাইজটা দেখেন। এটাও কি 50-50? এটাও 50-50। কত লিটার ধরে? আরেকটু বড় যাদের প্রয়োজন 270 লিটার ক্যাপাসিটি। 270 লিটার। উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে, নিচে কম্পার্টমেন্ট। এটার প্রাইসটা হচ্ছে অনলি 35,000 টাকা ধামাকা অফারে দিচ্ছি। 35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকার মধ্যে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। 270 এর ভিতরে দুইটা কালার হবে। আচ্ছা, একটা রেড কালার, এটা ব্লু সম্ভবত, ব্লু কালার, স্কাই ব্লু। আচ্ছা ঠিক আছে। তারপর আরেকটা কালেকশন আছে, এটাও কিন্তু গ্রাফিক্সের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা গ্রাফিক্সের কাজ করা আছে। সামনের দিকে আমরা ইনার সাইডটা দেখি। এটা কিন্তু 320 লিটার হবে ক্যাপাসিটি। এটারই দুইটা কালার রয়েছে দেখেন। আচ্ছা, এটা কালার দুইটা হবে 320 লিটার। স্পেশালি আপনারা যারা বড় ডিপ চাচ্ছেন বা একটু বেশি জিনিসপত্র রাখতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এই ফ্রিজটা দেখতে পারেন। আর এগুলির দাম কিন্তু খুবই রিজনেবল থাকছে। আমরা এই বড় ফ্রিজটা কিন্তু অনেক স্পেস। এটা প্রাইসটা কত নিচ্ছে? এটা অনলি 40,000 টাকা আমরা দিয়ে দিচ্ছি ধামাকা অফারে। জি, এটা গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আমি বলে দিচ্ছি। এটা আমরা আফটার সেল সার্ভিস যেটা এটা 10 ইয়ার্স দিব। 10 বছরের গ্যারান্টি। জি, কম্প্রেসারে 5 ইয়ার্স গ্যারান্টি থাকবে। আর স্পেয়ার পার্টস যেটা ওটা আপনার 2 ইয়ার্স গ্যারান্টি থাকবে। এই ফ্রিজগুলো কি ঢাকার বাইরে থেকে নেওয়া সম্ভব? হ্যাঁ, ঢাকার বাইরে থেকে নেওয়া সম্ভব। কিভাবে নিতে পারবেন? আর আপনার আরেকটা যেটা গ্যাসের যে গ্যারান্টিটা এটা হচ্ছে 2 ইয়ার্স থাকবে। 2 বছর। হ্যাঁ, ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলি রয়েছে এখানে যোগাযোগ করে আপনার ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পেতে পারেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর সরাসরি নিতে চাইলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে একটা বড় বিল্ডিং রয়েছে বিশ্বাস বিল্ডার্স নামে। এটার গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। আচ্ছা, তারপর আরেকটা কালেকশন আছে ওই পাশে। এটা হচ্ছে কালার 320 এর ভিতরে কালার হবে, সেম প্রাইসের মধ্যে। জি, সেম প্রাইস। প্রত্যেকটা ফ্রিজেই ঢাকার বাইরে থেকে কুরিয়ার অপশন আছে। আর এগুলি কিন্তু 70% এনার্জি সেভার হবে, যার কারণে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। আচ্ছা, এগুলা প্রত্যেকটাই ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিবেন তো? জি, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আচ্ছা ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু ঢাকার বাইরে থেকে কুরিয়ারেও নিতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন আপনারা চাইলে একদম 10 বছরের গ্যারান্টি সহ, ওয়ারেন্টি সহ প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।